ইউনিক্সের একটা প্রোডাক্ট। সো এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেভি ব্লু অ্যান্ড একটা হচ্ছে প্যারেট গ্রিন কালারের মধ্যে করা আছে। আমাদের সুপ্রিমের একটা ক্যামো প্রিন্টের মধ্যে রেড কালারের সুপ্রিম লেখাটা আছে। আমার হাতের মুঠোয় নিয়ে নিতে পারছি, সো বুঝতেই পারছেন যে কতটা কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল দিয়ে করা। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দিস ইজ তাসমিয়া ফ্রম AMZ Express। আজকে কিন্তু চলে এসেছি নিউ সামার কালেকশন নিয়ে, আমাদের নিউ ইয়ারে নিউ সামার কালেকশন নিয়ে। সো ফার্স্টে আমরা যেটা করব, আমাদের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর 9, রোড নাম্বার 2, হাউস নাম্বার 7, গ্রাউন্ড ফ্লোরে এলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। সো আজকে যেসব কালেকশনগুলো দেখবো আমরা, সেটা হচ্ছে আমাদের সাবলিমেশন প্রিন্ট বা 3D প্রিন্ট, যেটাই আমরা বলি না কেন, সেই কালেকশনগুলো কিন্তু আমরা দেখে নিব আজকে। ফার্স্টে আমরা যেটা দেখবো, এটা হচ্ছে আমি যেটা পরে আছি, ওটা একটু আমি দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে। সো দিস ইজ দ্য ওয়ান। খুব সুন্দর একটা ক্যামো প্রিন্টের মধ্যে কিন্তু পুমার 3D প্রিন্ট করা আছে। দেখতেই পাচ্ছেন, ডিটেলসটা যদি একটু আপনারা দেখতে চান তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পুমার লোগোটা করা আছে। এন্ড ক্যামোফ্লাজের যে প্রিন্টটা, এটাও কিন্তু খুব নিখুঁত করে করা আছে। সো এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক স্ট্রেচেবল। অ্যান্ড এটা যখন আপনারা আমার হাতের মুঠোয় নিয়ে নিতে পারছি, সো বুঝতেই পারছেন যে কতটা কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল দিয়ে করা। যদি আমরা বৃষ্টিতে ভিজে যাই তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ফ্যাব্রিকটা হচ্ছে জার্সি ম্যাটেরিয়াল দিয়ে করা আছে। সো কিন্তু পরতেও কিন্তু যেরকম কমফোর্টেবল হবে, অ্যাট দ্য সেম টাইম শুকানোর পরেও কিন্তু সেম কোয়ালিটি থাকবে। আচ্ছা, সো নেক্সট ওয়ানে আমরা চলে যাচ্ছি। সো নেক্সটে যেটা দেখবো, এটা হচ্ছে আমাদের রিবকের একটা খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড অ্যাশি টোনের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর একটা লোগো করা আছে 3D প্রিন্টের উপরে বা সাবলিমেশন প্রিন্ট, যেটাই আমরা বলি না কেন, রিবকের লোগোটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর আমাদের টি শার্টের একটা যে বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এক্সট্রা করে একটা কালার গ্যারান্টি আপনাদেরকে দিয়ে থাকি, অথবা যখন আপনারা প্রোডাক্টটা নেবেন, যদি আপনাদের কোনো কিছু নিয়ে প্রবলেম হয়, সেটা কিন্তু আমরা সলভ করার ট্রাই করে থাকি। সো নেক্সটে আমরা যেটা দেখছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড গ্রিনিশ একটা টোনের মধ্যে আছে। নেক্সট ওয়ানে চলে যাব। নেক্সটে হচ্ছে আমাদের ইউনিক্সের একটা প্রোডাক্ট। সো এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেভি ব্লু অ্যান্ড একটা হচ্ছে প্যারেট গ্রিন কালারের মধ্যে করা আছে। খুবই সুন্দর করে কিন্তু আমাদের প্রিন্টটা করা আছে। নেক্সটে চলে যাব, আমরা একটা অ্যাডিডাসের প্রোডাক্ট দেখব। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্লু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশন করা আছে। আচ্ছা, এখন যেটা দেখব সেটা হচ্ছে আমাদের পুমার আরেকটা সুন্দর কালেকশন। এইটাও কিন্তু খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন, ডার্ক একটা ব্লু অ্যান্ড পার্পলিশ একটা টোনের সাথে কিন্তু খুব সুন্দর করে পুমার যে লোগোটা থাকে ওটা করা আছে। ওকে, নেক্সট ওয়ান। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ওয়ান। আর আমি একটু আমাদের বান্ডেলটা সম্পর্কে বলে দিচ্ছি। আমাদের কিন্তু প্রত্যেকটা সেম কালারের 6টা পিস থাকে এক একটা বান্ডেলে। অ্যান্ড আপনাদেরকে মিনিমাম 36 পিস নিতে হবে। মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 36 পিস। আর আমাদের রেশিওটা হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল, 2-2-2 করে মিডিয়াম লার্জ এক্সেল আছে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সটেরটাও খুব সুন্দর একটা অ্যাডিডাসের প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটা কালারফুল একটা প্রোডাক্ট। অ্যান্ড এরপরে যে টি শার্টটা দেখবো, এটা হচ্ছে আমাদের ইউনিক্সের মধ্যে হোয়াইট, ব্লু অ্যান্ড পিঙ্কের একটা কিন্তু সুন্দর কম্বিনেশন। অ্যান্ড নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে আমাদের ব্লু অ্যান্ড রেডের সাথে একটা কম্বিনেশন করে খুব সুন্দর করে কিন্তু একটা অ্যাডিডাসের লোগো করা আছে। এই লোগোটাও আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, খুব সুন্দর করে কিন্তু নিখুঁত করে আমাদের এই লোগোগুলো করা আছে। আর নেক্সটে যেটা দেখবো, সেটা হচ্ছে আমাদের সুপ্রিমের একটা ক্যামো প্রিন্টের মধ্যে রেড কালারের সুপ্রিম লেখাটা আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আনটিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।